থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আবারও আসলাম আপনাদের সামনে এই মুড়ির রেসিপি নিয়ে। আজকে আমরা এসেছি ঢাকাইয়া মুড়ি ভর্তার দোকানে। এখানে অনেক রকমের মুড়ি, মশলা মুড়ি দোকানে আসছে। এখানে অনেক রকমের, তো এখানে অনেকগুলো আইটেম এখানে দেখা যাচ্ছে। মশলা দিয়ে মুড়ি ভর্তা, ডিম দিয়ে মুড়ি ভর্তা, মুরগি দিয়ে মুড়ি ভর্তা, চিংড়ি দিয়ে মুড়ি ভর্তা, কলিজা দিয়ে মুড়ি ভর্তা, কালো বোনা দিয়ে মুড়ি ভর্তা, ফুলকোয়েল দিয়ে মুড়ি ভর্তা, ফুল কবুতর দিয়ে মুড়ি ভর্তা, ফুল মুরগি দিয়ে মুড়ি ভর্তা, ফুল হাঁস দিয়ে মুরগি ভর্তা, অনেক ধরনের এখানে আইটেম এখানে আছে। এখানে তো এখানে আমরা আসছি, আমরা অর্ডার করেছি, আমরা ওয়েট করতেছি যে আমরা ইয়ের জন্য পার্সেলের জন্য ওয়েট করতেছি আমরা। এখন আমাদের পার্সেল রেডি হয় না। এখানে সবাই এখানে বুকিং দিতে হয়, বুকিং দেওয়ার পর রেডি হলে তারপরে এটা কাস্টমারের কাছে চলে যায় আর কি। তো এখানে বসারও ব্যবস্থা আছে, এখানে বসারও ব্যবস্থা আছে এবং সবাই এখানে এসে এটা খাওয়া দাওয়া করে আর কি। যদিও এর আগে আমরা বেশ কয়েকটি ভিডিও দিয়েছিলাম এই মুড়ির সম্বন্ধে আর কি। বিভিন্ন জায়গার মুড়ি টেস্টিটা একটু আলাদা, এক এক দোকানের টেস্ট এক এক রকম আলাদা। তবে এখানকারটা টোটালি একটু ডিফারেন্ট টাইপের আর কি। এখানে অনেক ধরনের আইটেম এখানে আছে, যেটা আসলে বলা বাহুল্য। এখানে দেখেছি ডিম দিয়ে, চিংড়ি দিয়ে, মুরগি দিয়ে, মশলা দিয়ে অনেক ধরনের ভাবে এটা বেশ বানাচ্ছে আর কি। তো এই দোকানটি হচ্ছে ঢাকাইয়া খানা পিনা ঢাকাইয়া মুড়ি ভর্তা দোকানটি হচ্ছে এটা মিরপুর 10 নম্বরের হাতের বামে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই এখানে আছেন আর কি। শিডিউল অনুযায়ী উনি কাস্টমারদের কাছ থেকে অর্ডার নিচ্ছেন এবং সেটাকে বানানোর জন্য ওনাদের লোকজনকে বলতেছেন এবং ওনারা বানাচ্ছেন। আপনি এটা কি মুড়ি বানাচ্ছেন? এটা মশলা মুড়ি বানাইতে আছে। কি দিক, এর মধ্যে কি কি আছে? নানান ধরনের মশলা আছে, মশলা। ও আচ্ছা, এটা হচ্ছে মশলা মুড়ি। এটাতে মধ্যে অনেক ধরনের মশলা দিয়ে মুড়িটা বানানো হচ্ছে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন মুড়ির কালারটা এবং পরিমাণটা বেশ অনেক বড়। এবং আরো মজার কাহিনী হলো, এবং এগুলো কি মাটির? আরো মজার কাহিনী হচ্ছে যে এই প্লেটগুলো এবং দেখা গেছে যে মাটির আর কি, মাটির সরা, মাটির বাটির মধ্যে এগুলো দেওয়া হচ্ছে। সব মিক্স করে দেয় আর কি, কলিজা দিয়ে, কালো ভুনা দিয়ে, সব কিছু মশলা মুড়ি। উপকরণগুলো দেওয়া আছে এখানে। আমারটা কি আসে ভাই? 2 নম্বর আমারটা। আচ্ছা, ওটা আমাকে দেখাবেন একটু। আমি ওর অর্ডারটা অর্ডার করেছি আপনাদের টেস্ট নেওয়ার জন্য, এবং আপনাদেরকে আবার বলবো যে এটা টেস্ট কীরকম হতে পারে। তবে আপনারা এখানে আসলে আপনারা এই খানা পিনা ঢাকাইয়া মুড়ি ভর্তা খেতে পারেন আর কি, টেস্ট নিতে পারেন। তো অ্যাকচুয়ালি আমরা আসলে মুড়ি সম্বন্ধে আপনাদেরকে অবগত করছি তার একটি কারণ হচ্ছে যে অনেকেই আছেন যারা অল্প পরিসরে পুঁজি দিয়ে বা দেখা গেছে যে কোনো কিছু করতে চান, তাদের জন্য এটাও হতে পারে একটা আয়ের উৎস। সেটি হতে পারে কোনো জনবহুলের একটা বসতি বা মার্কেটের সামনে অথবা স্কুল কলেজের সামনে ছোটো একটা দোকান নিয়ে আপনারাও এটি করতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের আসলে মূল লক্ষ্য, যে আসলে যে কোনো কাজই ছোট না। তো আর এখানে বেশ মুড়ির আগে তো খুবই কম খেত মানুষ, এখন দেখা গেছে এটা এমন একটি জনপ্রিয় খাবার হয়ে গেছে যে বিকালের আড্ডা এই মুড়ি ছাড়া মনে হয় মুড়ি ছাড়া চলেই না। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য লোকজন এবং অসংখ্য ক্রেতা আছেন, দাঁড়িয়ে আছেন এবং সিরিয়াল দিয়ে আছেন। এটা খুবই ব্যস্ত আর কি সবাই আর কি। তো আসলে সিরিয়াল দিয়ে আছে আর কি, এটার জন্য ওয়েট করতেছি। আমার টোকেনটা রাখেন আপনি, আমার টোকেনটা। আচ্ছা, আমার রেসিপি মুরগি দিয়ে মুড়ি ভর্তা। মুরগিটা গরম হচ্ছে আর কি। মুরগিটা আসলেই তারপরে হয়তো মুড়ি মেখে দেবে। আমি আপনাকে দেখাবো যে মুরগি দিয়ে আসলে কি করে মুড়িটাকে বানানো হয়।
ডিমুড়ি দুইটা দুটো ডিমুড়ি ভাই, দুইটা ডিমুড়ি নেন। হ্যাঁ, এই দুটা ডিমুড়ি নেন। পাঁচটা ডিমুড়ি আর ওনার সেকেন্ড আগে দেখছেন মুরগিটা হইতে আছে। আচ্ছা আচ্ছা, আমার রেসিপি হচ্ছে, আমার যেটা আমি অর্ডার দিয়েছি মুরগি দিয়ে মুড়ি ভর্তা, সেই মুরগি এখনও আসেনি। মুরগির জন্য ওয়েট করতেছি। তো ওটা আসলে আমি আপনাকে দেখাতে পারবো আসলে কী করে ওটা মুড়িটাকে মেখে ওনারা এটাকে পরিবেশন করেন। আমি একটু এদিকেই থাকি। মুরগি ছিল কার? আমার ভাই মুরগি। আচ্ছা, ইয়া দেন, পাঁচটা ডিম মুরগিটা। ভিউয়ার্স দেখেন, কালার অত্যন্ত জটিল একটি কালার আর কি, এমন সুন্দর করে মেখে দিয়েছে, বেশ খুবই মুখরোচক এবং রসালো। মনে হচ্ছে যে কী বলবো, আপনারা যদি কখনো এখানে আসেন আপনারা এসে খাবেন, দেখবেন। পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আমরাও এখানে আসছি, আপনারা আসবেন। যারা মুড়ি খেতে পছন্দ করেন তারা আমার ভিডিওটি দেখতে পারেন। বিভিন্ন এলাকায় মুড়ির ভাজা বা মুড়ি ভর্তার সম্বন্ধে আমি কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম। আজকেও আসছি আপনাদেরকে। এটা আমার ও আচ্ছা, আপনি জানেন তো, বলবেন তো। যাই হোক, আমার খাবার রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, আপনারও দেখা হবে নিউ কোনো ভিডিওতে। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।